হাই গাইস। তো আজকে দেখো অন্য একটা ভিডিও ছাড়ছি আমি, কেননা বৃষ্টির জন্য কাজ করতে পারিনি, ভিডিওটা ভালো মতো করতে পারিনি। দেখো এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে আসছে। তো আমরা অলরেডি পিলারগুলো সব রেডি হয়ে গেছে, যে বাঁধাও কমপ্লিট, যে ঢালাই করব সেই টাইমটা আমাদেরকে দেয়নি। ঠিক আছে, এত জোরে জোরে বৃষ্টি আসে, কি করব বলো। এই বৃষ্টির জন্য মনে করো আমাদের ঢালাই করাটা প্রচণ্ড টাফ হয়ে গেছে। ঠিক আছে, তো যাক বন্ধুরা, তো আজকে ভালো ভিডিও দিতে পারলাম না। ঠিক আছে, তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করো, কেননা রোজ দিন ভিডিও করাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। কিছু কিছু টাইমে এমন বৃষ্টি চলে আসছে ভিডিওটা করতে পারিনি। ঠিক আছে।